এক দেশের এক রাজপুত্র। রাজপুত্রের রূপে রাজপুরী আলো। রাজপুত্রের গুণের কথা লোকের মুখে ধরে না। একদিন রাজপুত্রের মনে হইল দেশ ভ্রমণে যাইবেন। রাজ্যের লোকের মুখ ভার হইল। রানী আহার নিদ্রা ছাড়িলেন, কেবল রাজা বলিলেন, আচ্ছা ইয়াক। তখন দেশের লোক দলে দলে সাজিল, রাজা চার অনুচর দিলেন। রানী মণিমাণিকের ডালা লইয়া আসিলেন। রাজপুত্র লোকজন মণিমাণিকের চার অনুচর কিছুই সঙ্গে নিলেন না। নূতন পোশাক পরিয়া, নূতন তলোয়ার ঝুলাইয়া রাজপুত্রের দেশভ্রমণে বাহির হইলেন। একই দেশ বাসিতে মনে যাচ্ছি, কত দেশ, কত পর্বত, কত নদী, কত রাজা রাজ্য, কত রাজার ওয়ারের আকুন ছিনেয়ে বুনচিল লাগিলেন। অনেক দূর গিয়া রাজপুত্রে দেখিলেন, বনের মধ্যে এক যে রাজপুরী, রাজপুরীর সীমা। অমন রাজপুরী রাজপুত্র আর কখনো দেখেন নাই। দেখিয়া রাজপুত্র অবাক হইয়া রাখিলেন। রাজপুরীর পটকের চূড়া আকাশে ঠেকিয়াছে, পটকের দুয়ার বন জুড়িয়া আছে, কিন্তু পটকের চূড়ায় বাদ্য বাজে না, পটকের দুয়ারে দুয়ারই নাই। রাজপুত্র আস্তে আস্তে রাজপুরীর মধ্যে গেলেন। রাজপুরীর মধ্যে গিয়ে দেখিলেন, পুরী যে পরিষ্কার, যেন দুধে ধয়া ধপ ধপ করিতেছে, কিন্তু এমন পুরীর মধ্যে জনমানুষ নাই, কোন কিছুই সারা শব্দ পাওয়া যায় না। পুরী নিভাজ, নিঝুম, পাটাটি পড়ে না, কুটাটুকু নড়ে না। রাজপুত্র আশ্চর্য হইয়া গেলেন। রাজপুত্র এদিক দেখিলেন, ওদিক দেখিলেন, পুরীর চারিদিকে দেখিতে লাগিলেন। এক জায়গায় গিয়া রাজপুত্র থমকিয়া গেলেন। দেখিলেন মস্ত আঙ্গিনা, আঙ্গিনা জুড়িয়া হাতি, ঘোড়া, সেপাই, লস্কর, দুয়ারি, পাহারা, সৈন্য সামন্ত সব সারি সারি দাঁড়িয়া রহিয়াছে। রাজপুত্র হাঁক দিলেন, কে কথা কহিল না, তিহে তাহার দিকে ফিরিয়া দেখিল না। অবাক হইয়া রাজপুত্র কাছে গিয়া দেখিলেন, কাতারে কাতারে সিপাই, লস্কর, কাতারে কাতারে হাতি, ঘোড়া, সব পাথরের মূর্তি হইয়া রহিয়াছে। কাহারও চক্ষু পলক পড়ে না, কাহারও গায়ে চুল নড়ে না। রাজপুত্র আশ্চর্য হইয়া দাঁড়িয়া রহিলেন। তখন রাজপুত্র পুরীর মধ্যে গেলেন। এক কুঠরিতে গিয়া দেখিলেন, কুঠরির মধ্যে কত রকমের ঢাল, তলোয়ার, তীর, ধনুক সব হাজারে হাজারে টানানো রহিয়াছে। পাহারারা পাথরের মূর্তি, সিপায়া পাথরের মূর্তি। রাজপুত্র আপনার তলোয়ার খুলিয়া আস্তে আস্তে চলিয়া আসিলেন। আর এক কুঠরিতে গিয়া দেখিলেন, মস্ত রাজদরবার। রাজদরবারে সোনার প্রদীপে ঘিয়ের বাতি জল জল করিতেছে। চারিদিকে মণি মাণিক্য ঝকঝক করিতেছে। কিন্তু রাজসিংহাসনে রাজা, পাথরের মূর্তি। মন্ত্রীর আসনে মন্ত্রী, পাথরের মূর্তি। পাত্রমিত্র, বাটবন্দি, সিপাই লস্কর যে যেখানে, সে সেখানে পাথরের মূর্তি। কাহারও চক্ষে পলক নাই, কাহারও মুখে কথা নাই। রাজপুত্র দেখিলেন, রাজার মাথায় রাজছত্র হেলিয়া আছে, দাসীর হাতে চামর ঢুলিয়া আছে। সারা নাই, শব্দ নাই, সব ঘুমে নিঝুম। রাজপুত্র মাথা নয়াই চলিয়া আসিলেন। আর এক কুঠরিতে গিয়া দেখিলেন, যেন কত শত প্রদীপ একসঙ্গে জ্বলিতেছে, কত রকমের ধনরত্ন, কত হীরা, কত মানিক, কত মতি। কুঠরিতে আর ধরে না। রাজপুত্র কিছু ছুঁইলেন না। দেখিয়া আর এক কুঠরিতে চলিয়া গেলেন। সে কুঠরিতে যাইতে না যাইতে হাজার হাজার ফুলের গন্ধে রাজপুত্র বিভোগ হইয়া উঠিলেন। কোথা হইতে এমন ফুলের গন্ধ আসে? রাজপুত্র কুঠরির মধ্যে গিয়া দেখিলেন, জল নাই, টল নাই। কুঠরির মাঝাখানে লাক্ষে লাক্ষে পদ্মফুল ফুটিয়া রহিয়াছে। পদ্মফুলের গন্ধে ঘর মম করিতেছে। রাজপুত্র ধীরে ধীরে ফুলবনের কাছে গেলেন। ফুলবনের কাছে গিয়া রাজপুত্র দেখিলেন, ফুলের বনে সোনার খাট, সোনার খাটে হীরার ডাঁট, হীরার ডাঁটে ফুলের মালা দোলান রহিয়াছে। সেই মালার নিচে ক্ষীরার নালে সোনার পদ্ম, সোনার পদ্মে এক পরম সুন্দরী রাজকন্যা বিভোরে ঘুমাইতেছেন। ঘুমন্ত রাজকন্যার হাত দেখা যায় না, পা দেখা যায় না, কেবল চাঁদের কিরণ মুখখানি সোনার পদ্মে সোনার পাপড়ির মধ্যে টুলটুল করিতেছে। রাজপুত্র ঝালর হীরার ডাঁটে বর দিয়া অবাক হইয়া দেখিতে লাগিলেন। দেখিতে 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 কত বৎসর চলিয়া গেল। রাজকন্যার আর ঘুম ভাঙ্গে না, রাজপুত্রের চক্ষে আর পলক পড়ে না। রাজকন্যা অঘরে ঘুমাইতেছেন, রাজপুত্র বিভোর হইয়া দেখিতেছেন। চাঁদের কিরণ মুখখানি সোনার পদ্মে সোনার পাপড়ির মধ্যে টুলটুল। রাজকন্যার আর ঘুম ভাঙ্গে না, রাজপুত্রের চক্ষে আর পলক পড়ে না। হঠাৎ একদিন রাজপুত্র দেখিলেন, রাজকন্যার শিয়রে এক সোনার কাটি। রাজপুত্র আস্তে আস্তে সোনার কাটি তুলিয়া লইলেন। সোনার কাটি তুলিয়া লইতেই দেখিলেন, আর একদিকে এক রূপার কাটি। রাজপুত্র আশ্চর্য হইয়া রূপার কাটিও তুলিয়া লইলেন। দুই কাটি হাতে লইয়া রাজপুত্র নাড়িয়া চাড়িয়া দেখিতে লাগিলেন। দেখিতে দেখিতে সোনার কাটিটি কখন টুক করিয়া ঘুমন্ত রাজকন্যার মাথায় ছুঁইয়া গেলা। অমনি পদ্মের বন শিউরে উঠিল।
সোনার খাট নড়ে উঠিল, সোনার পাপড়ি ঝরে পড়িল। রাজকন্যার হাত হইল, পা হইল, গায়ের আলাস ভাঙিয়া চোখের পাতা কোচ চাইয়া ঘুমন্ত রাজকন্যা চমকিয়া উঠিয়া বসিলেন। আর অমনি রাজপুরীর চারিদিকে পাখি ডাকিয়া উঠিল, দুয়ারে দুয়ারি আসিয়া হাঁক ছাড়িল, উঠাতে হাতি ঘোড়া ডাক ছাড়িল, সিপাই তরোয়াল ঝনঝন করিয়া উঠিল। রাজ দরবারে রাজা জাগিলেন, মন্ত্রী জাগিলেন, পাত্র জাগিলেন, পাত্র জাগিলেন। হাজার বৎসরের ঘুম হইতে সে যেখানে ছিলেন জাগিয়া উঠিলেন। লোক লস্কর, সিপাই পাহারা, সৈন্য সামন্ত তীর তরোয়াল লইয়া খাড়া হইল। সকলে অবাক হইয়া গেলেন, রাজপুরীতে কে আসিল? রাজপুত্র। অবাক হইয়া গেলেন, রাজকন্যা অবাক হইয়া চাহিয়া রহিলেন। রাজা, মন্ত্রীজন, পরিজন সকলে আসিয়া দেখিলেন, রাজপুত্র রাজকন্যা মাথা নামাইলেন। রাজপুরীর চারিদিকে ঢাক ঢোল সানাই নাপাড়া বাজিয়া উঠিল। রাজা বলিলেন, তুমি কোন দেশের ভাগ্যবান রাজার রাজপুত্র আমাদিগে মরণ ঘুমের হাত হইতে রক্ষা করিয়াছে? জন পরিজনেরা বলিল, আহা, আপনি কোন কোন দেব? রাজার দেব রাজপুত্রের এক দৈত্যে রূপার কাঠি ছোঁয়ায়া আমাদের ঘাম ঘমা সোনার রাজ্যে ঘুম পাড়ায়া রাখিয়াছিলেন। আমার কি আছে? কি দিব? এই রাজকন্যা তোমার হাতে দিলাম, এই রাজ্যত্ব তোমাকে দিলাম। ফুল ফোটে, চারিদিকে চন্দন বৃষ্টি, খই ছোটে, রাজপুরীর হাজার ঢালে ডুং ডুং কাটি পড়িল। তখন শতে শতে বাদ্যি দাসী বাটনা বাটে, হাজারে হাজের দায়ী দাসী কুটনা কোটে, দুয়ারে দুয়ারে মঙ্গল ঘোড়া, 5 পল্লব ফুলের তোড়া, আলপনা বিলিপনা, এওর ঝাঁপ পাঠ, পিড়ি আসনে ঘিরে বেজে ওঠে শাঁখ। সে কি শোভা! রাজপুরীর 4 চত্বর দল দল ঝলমল, আঙ্গিনায় আঙ্গিনায় হুলোধ্বনি, রাজভাণ্ডারে চড়াচড়ি, জনজন্তার হোড়াহড়ি। এতদিনের ঘুমন্ত রাজপুরী দাপে কাপে, আনন্দে তোলপাড়। তাহার পর ফুটফুটে চাঁদের আলোয় আগুন পুরুতে সম্মুখে গোয়া পান, রাজরাজত্ব যৌতুক দিয়া, রাজা পঞ্চরত্ন মুকুট পরাইয়া রাজপুত্রের সঙ্গে রাজকন্যার বিবাহ দিলেন। চারিদিকে জয়ধ্বনি উঠিল। 1 বছর, 2 বছর, বছরের পর বছর, কত বছর গেল। দেশ ভ্রমণে গিয়েছেন, রাজপুত্র আজও ফিরেন না। কাঁদিয়া কাঁদিয়া মাথা খুঁড়িয়া রানী বিছানা নিয়েছেন। ভাবিয়া ভাবিয়া চোখের জল ফেলিতে ফেলিতে রাজা অন্ধ হইয়েছেন। রাজ্য অন্ধকার, রাজ্যে হাহাকার। একদিন ভোর হইতে না হইতে রাজদুয়ারে ঢাকঢোল বাজিয়া উঠিল। হাতি ঘোড়া সিপাহী শান্ত্রীর হাকে দুয়ার কাঁপিয়া উঠিল। রানী বলিলেন, কি কি? রাজা বলিলেন, কে? রাজ্যের প্রজারা চুপিয়া আসিল। রাজপুত্র রাজকন্যা বিবাহ করিয়া লইয়া ফিরিয়া আসিয়াছেন। কাঁপিতে কাঁপিতে রাজা আসিয়া রাজপুত্রকে বুকে লইলেন। পড়িতে পড়িতে রানী আসিয়া রাজকন্যাকে বরণ করিয়া নিলেন। প্রজারা আনন্দধ্বনি করিয়া উঠিল। রাজপুত্র রাজার চোখে সোনার কাটি ছইলেন। রাজার চোখ ভালো হইল। ছেলেকে পাইয়া, ছেলের বউ দেখিয়া রানীর অসুখ সারিয়া গেল। তখন রাজপুত্র লইয়া ঘুমন্ত পুরীর রাজকন্যা লইয়া রাজা রানী সুখে রাজত্ব করিতে লাগিলেন।